আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি আপনাদেরকে যমুনা রেফ্রিজারেটরের এক্সক্লুসিভ সব কালেকশন দেখাবো, এগুলোর প্রাইস সম্পর্কে বলবো, আর স্পেশালি কেন আমরা যমুনা রেফ্রিজারেটর কিনবো এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই আমি আজকে আপনাদেরকে বলে দিই, আজকে কিন্তু আমি যমুনা রেফ্রিজারেটরের বা যমুনা ইলেকট্রনিক্সের বগাবাড়ি শোরুমে আছি। এটা হচ্ছে নবীনগর আশুলিয়াতে। আর ফার্স্টে আমরা একটা ভাইয়ার সাথে পরিচিত হব, যে কিন্তু আমাদেরকে পুরোটা ভিডিও জুড়ে বিভিন্ন ইনফরমেশন দিয়ে হেল্প করবেন। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি, ভালো আছি। ফার্স্টে আপনি আপনার পরিচয়টা আমাদের দর্শকদের দিয়ে দেন। আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন, আমি বগাবাড়ি ব্রাঞ্চের ম্যানেজার। ওকে, তো ভাই আজকে কিন্তু আপনি আমাদেরকে বলেছেন যে আমাদেরকে যমুনা রেফ্রিজারেটরের বিভিন্ন মডেল সম্পর্কে ধারণা দিবেন। তো ফার্স্টে আমি আপনার কাছে একটা ব্যাপার জানতে চাই, আমাদের দর্শকরা যদি আপনাদের রেফ্রিজারেটর কালেকশনগুলো কিনতে চায়, সর্বনিম্ন কত থেকে বাজেট শুরু করতে হবে এবং সর্বোচ্চ কতর মধ্যে পাওয়া যাবে? আমাদের সর্বনিম্ন হচ্ছে 22,000 থেকে স্টার্ট হচ্ছে এবং সর্বোচ্চ আমরা 38,000 টাকা পর্যন্ত আমরা বাজেট আছে আমাদের। আচ্ছা, আর যদি আমি সাইজটা জানতে চাই যে কত লিটার এবং কত সেফটি, সেটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ সাইজটা বলবেন। আমাদের সর্বনিম্ন 148 লিটার থেকে স্টার্ট হচ্ছে এবং সর্বোচ্চ 348 লিটার পর্যন্ত আছে। তাহলে সেফটি হিসাব করতে গেলে কত থেকে কত সেফটি হচ্ছে 8 সিএফটি থেকে স্টার্ট করে আমরা 22 সিএফটি পর্যন্ত আমাদের এখানে আছে। ওয়াও দর্শক, আমার মনে হচ্ছে যে আমাদের রেগুলার যেই ধরনের সাইজগুলো প্রয়োজন পড়ে এবং বাজেটটাও কিন্তু অনেকটাই রিজনেবল। এবার চলে যাব ভাইয়া, যারা কিস্তি সুবিধায় কিনতে চাচ্ছে, আপনাদের কিস্তি সুবিধাগুলো এবং ফর্মালিটিসগুলো যদি বলতেন। আমাদের কিস্তি হচ্ছে খুবই সহজ। আমরা 40% ডাউন পেমেন্ট দিলেই আমাদের কিস্তিতে আমরা দিয়ে দিচ্ছি। আর গ্যারান্টার হিসেবে লাগছে 2 জন, তাদের এনআইডি ফটোকপি এবং ছবি হলেই আমরা প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তার মানে আমি যদি 40% টাকা ডাউন পেমেন্ট দেই, তাহলে আমি এই সুবিধাটা নিতে পারছি। এবং কিস্তিগুলো কত মাস থেকে শুরু হবে, কত মাস পর্যন্ত? আমাদের এটা 3 মাস থেকে স্টার্ট হচ্ছে, 12 মাস পর্যন্ত থাকবে। আচ্ছা, 3 মাসের মধ্যে আমরা কোনো এক্সট্রা অ্যাড হবে না, মানে মূল বাজেট থেকে এক্সট্রা কোনো পে করতে হবে না 3 মাস পর্যন্ত যদি আমি পে করতে পারি। আর এরপরে হচ্ছে পার্টিকুলারলি কত কত একটু যদি বলে দেন। 6 মাস, 9 মাস, 12 মাস। 6 মাসে কত অ্যাড হবে? 6 মাসে 8% অ্যাড হবে, 9 মাসে 12% অ্যাড হবে, আর 12 মাসে হচ্ছে 16% অ্যাড হবে। ওকে, তো দর্শক এগুলো ছিল প্রাথমিক বিষয়গুলো। তো ভাইয়া চলেন আমরা আপনাদের কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্টে কোন মডেলটা দেখাচ্ছেন? আমরা আমাদের এই মডেলটা দেখাবো। এটা হচ্ছে 329 লিটার, এটা হচ্ছে 15 সিএফটি। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ। ওকে, আমি একটু দর্শকদেরকে দেখিয়ে দিই। দর্শক, নিচ থেকে দেখানো শুরু করব। দেখেন, এটা কিন্তু ফুললি গ্লাস ডোরের, অ্যান্ড এই ভিডিওটাতে স্পেশালি আমরা সবগুলো গ্লাস ডোরের কালেকশনগুলোই দেখাবো। অ্যান্ড একটু ফলো করেন যে এটা কতটা সুন্দর একটা রেফ্রিজারেটর। এটা কিন্তু আপনার ঘরের শোভা বহু গুণে বাড়িয়ে দেবে। ফার্স্ট আমরা একটু মডেলটা দেখিয়ে দিই। এটার মডেলটা হচ্ছে UES 632900 সিডি। ওকে, তো ভাইয়া আপনি বলছিলেন এটা কত লিটার? এটা হচ্ছে 329 লিটার। 329 লিটার। আর সেফটি হিসেবে তাহলে কত হচ্ছে? সিএফটি হিসেবে এটা হচ্ছে 15 সিএফটি। 15 সেফটি। এটা কি জাস্ট এই ডিজাইনটা একটাই হবে নাকি এটার মধ্যে কালারে ভ্যারিয়েশন পাওয়া যাবে? জি, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। ব্ল্যাক একটা হবে। আচ্ছা, আমার মনে হয় 3-4টা ডিজাইন এটার মধ্যে পাওয়াই যাবে। অ্যান্ড স্পেশালি আপনাদেরকে আমি এখন স্ক্রিনে যে রেফ্রিজারেটরটা দেখাচ্ছি সেম মডেলে। আচ্ছা, আমরা একটু এটার ভেতরের অপশনগুলো দেখে নেই। দর্শক, বাইরে থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50-50 পজিশনে আছে, তার মানে এটা ডিপ এবং লাইটটা কিন্তু 50-50 হবে। আচ্ছা, আমি ভেতরের পার্ট দেখাবো। এটা কিন্তু হচ্ছে ডিপের অংশটা, এখানে আপনারা কাঁচা মাছ মাংস রাখবেন। ওকে, আর নিচের অপশন এটা কিন্তু হচ্ছে লাইটের। দেখেন এখানে কিন্তু পার্ট পার্ট করা আছে, এখানে ভেজিটেবলের পার্ট আছে এবং একটু ফলো করবেন এখানে কিন্তু সাইড ডোরের পার্টগুলো। ওকে, তো ভাইয়ের কাছে আমি কিন্তু এই সময় একটা প্রশ্ন আসলে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের খাবারগুলো সংরক্ষণের ক্ষেত্রে আমাদের কিন্তু একটা প্রবলেম অনেকেই ফেস করেন যে খাবার 2-3 দিনের বেশি ফ্রেশ থাকছে না, বা খাবারের গুণগত মান ঠিক থাকছে না, বা আমাদের সবজিগুলো মনে হচ্ছে যে 3-4 দিন পরে কেমন যেন তার মসৃণতা বা ময়শ্চারাইজিং হারাচ্ছে। তো যমুনা রেফ্রিজারেটর থেকে আমরা কি কি ফ্যাসিলিটি পাবো এই দিক থেকে? যমুনা রেফ্রিজারেটর আসলে বেশ কিছু আপনার ফ্যাসিলিটি আছে। যেমন প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের যেই ফোমিংটা হচ্ছে 8 মিলিমিটার পুরো একটা ফোমিং, যেটাতে হয় কি আমাদের ঠান্ডাটা দীর্ঘ সময় ধরে রাখতে পারে। ওকে, এবং যার ফলে আপনার বিদ্যুৎ বিলটা অনেক আসলে কম আসে। আচ্ছা, বিদ্যুৎ বিলটাও কিন্তু সাশ্রয়ী হচ্ছে, কারণ আপনারা একটু দেখতে পারেন যে প্রত্যেকটা রেফ্রিজারেটরই কিন্তু লেখা আছে 65% এনার্জি সেভিং।
তার মানে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। অনেকাংশে কমে যাবে। আচ্ছা, আর এখানে খাবার ফ্রেশের ব্যাপারটা যে বলছিলাম সেটা আসলে কিভাবে আসলে ফাইন্ড আউট করব, বা আপনারা যে বলে থাকেন যে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে, এই ব্যাপারগুলো আমরা কিভাবে বুঝবো? সাধারণ একজন কাস্টমারের ক্ষেত্রে বোঝাটা একটু কঠিন যে ফুড গ্রেড প্লাস্টিক কোনটা, নন ফুড গ্রেড প্লাস্টিক কোনটা। আসলে আমরা যদি খুব সাধারণভাবে বলতে চাই যে ফুড গ্রেড এবং নন ফুড গ্রেডের মধ্যে পার্থক্য, আপনি যদি ডোরটা খোলেন, এই ডোরটা খোলার সাথে সাথে যদি সেটা নন ফুড গ্রেড প্লাস্টিক হয়, আপনি একটা বাজে স্মেল পাবেন, Right. খুবই ব্যাড একটা স্মেল পাবেন। সেটা আপনার নতুন অবস্থাতেও থাকবে এবং যখন আপনি এটা ইউজ করবেন সেই অবস্থাতেও কিন্তু আপনি এই বাজে দুর্গন্ধটা পাবেন। এবং অক্সফোর্ডের একটা ইয়েতে দেখা গেছে আপনি লং টাইম যদি নন ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করতে থাকেন তাহলে আপনার শরীরে ক্যান্সারের মতন কঠিন অসুখ হতে পারে। কিন্তু আপনি আমাদের ফ্রিজটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, এটা আপনার বোঝার উপায় হচ্ছে এটা একদম ফটফটে সাদা রঙের এবং এটার মধ্যে কোনো আপনার ব্যাড স্মেল পাবেন না। ওকে, ঠিক আছে। তো এটার এই যে রেফ্রিজারেটরটা আমরা দেখলাম, এটার প্রাইসটা একটু যদি বলতেন আমাদেরকে, এটার রেগুলার প্রাইসটা কত? এটা রেগুলার প্রাইস হচ্ছে ৩৮,৩৪০ টাকা। আচ্ছা দর্শক, এটার রেগুলার প্রাইস হচ্ছে ৩৮,৩৪০ টাকা। ওকে ভাই, আমরা নেক্সট মডেলে চলে যাব। এরপরে কোন মডেলের ফ্রিজটা দেখছি আমরা? এরপরে আমরা আমাদের স্পেশাল একটা মডেল আছে, সেটা হচ্ছে দেশ সিরিজ। আচ্ছা, দেশ সিরিজের যমুনা রেফ্রিজারেটরে কিন্তু একটা ইউনিক ডিজাইন এসেছে, যেটা কিন্তু দেখেন সবুজের বুকে লাল, মানে আমাদের জাতীয় পতাকার একটা প্রতিচ্ছবি এখানে আছে, এবং এটা দেখলেই কিন্তু খুব সুন্দর একটা মানে দেশাত্মবোধক একটা ফ্লেভার কাজ করছে। আচ্ছা, তো চলেন আমরা এটা ভেতরের অপশনগুলো দেখে নিই, এবং এটাও কিন্তু সিমিলারলি 50-50 পজিশনে আছে। আমরা একটু আগে যে মডেলগুলো দেখালাম এটাও কিন্তু সেম মডেল। এখানে আপনার ডিপটা উপরের পার্ট, নিচের পার্টটা হচ্ছে আপনার নর্মাল। এখানে আপনি খাবার স্টোর করে রাখতে পারবেন, আর এখানে হচ্ছে আপনার নর্মাল সাধারণত যেটা রাখতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ার কাছে আমি হচ্ছে এই মুহূর্তে আরো একটি প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে এখানে তো আমরা একটু আগে ক্লিয়ার হলাম যে 65% এনার্জি যে ব্যাপারটা ছিল, বা হচ্ছে খাবার রিফ্রেশের ব্যাপারটা, তো সবজির ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন, যে মানে খাবারের গুণগত মান ঠিক রাখা এবং সবজিটা যেন হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত যে ফ্রেশ আমরা পাচ্ছি কিনা যমুনা ফ্রিজ থেকে, সেটা যদি একটু ক্লিয়ার করতেন। আসলে আমরা যে টেকনোলজিটা ইউজ করছি সেটা হচ্ছে কিসপার ব্যালেন্স টেকনোলজি, যেটা হচ্ছে আপনার আমাদের ভেজিটেবল কেস যেটা আছে এটার মধ্যে এখানে যে ছোট ছোট ইয়েগুলা করা আছে, এখানে সবজির মধ্যে ফোটা ফোটা পানিগুলা পড়ে। আচ্ছা দর্শকদের আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, এখানে একটু ফলো করতে হবে। এখানে ভেজিটেবল ড্রয়ারের এই উপরের পার্টটাতে কিন্তু দেখেন একটা বিন্দু বিন্দু একটা অপশন কিন্তু করা আছে, যার জন্য কি হবে, সবজিটা যখন ঘেমে এখানে যখন একটা শিশিরের মতো করে আর কি হয়ে যাবে, তখন এখান থেকে কিন্তু ছিটা ছিটা করে কিন্তু সবজির উপরে পানিটা কিন্তু পড়বে, তখন কি হবে, আমাদের সবজিগুলা কিন্তু ফ্রেশ রাখতে সহায়তা করবে। তো বিষয়টা কিন্তু ভাইয়া এই ব্যাপারটাকে কিন্তু বলছিলেন। আচ্ছা ওকে, তো এই রেফ্রিজারেটরটা কত লিটার, কত সিফটি? এটা হচ্ছে 329 লিটার, সেম মডেল এটা। আচ্ছা, সিফটি কত হচ্ছে তাহলে? এটা হচ্ছে 15 সিএফটি। 15 সিফটি। তো এই রেফ্রিজারেটরের মধ্যে কি আরো কালার বা ডিজাইন পাওয়া যাবে, নাকি শুধু এই ইউনিক এই কালারটাই হবে? দেশের মধ্যে এই একটাই আপনি পাবেন। আচ্ছা, বাজেটটা কত পড়ছে, মডেলটা একটু দেখে নিব আমরা। দর্শক, এটার মডেলটা জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে UES 632900 CD, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ৩৮,৩৪০ টাকা। ওকে ভাইয়া, আমরা হচ্ছে এর পরের কালেকশনে চলে যাবো। এরপরে কোন মডেলটা দেখছি আমরা? এটা আমরা একটা সুন্দর মডেল আছে, এটা হচ্ছে ওয়াও, আমাদের রয়্যাল ব্লু কালারের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, খুব সুন্দর। তো ভাইয়া, এটা দেখা শুরুর আগে আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলোতে বা স্পেশালি রেফ্রিজারেটরের ক্ষেত্রে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দিচ্ছেন আমাদের দর্শকদের? আমরা হচ্ছে কম্প্রেসারের 10 ইয়ার্স হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। Wow. হচ্ছে কম্প্রেসারের যে কোনো সমস্যা যদি হয় 10 বছরের মধ্যে আমরা ফ্রি অফ কস্টে একদম চেঞ্জ করে দিব। ওয়াও, 5 বছর আমরা দিচ্ছি স্পেয়ার পার্টস, যে কোনো ধরনের পার্টসের যদি কোনো সমস্যা হয় 5 বছরের মধ্যে আমরা ফ্রি অফ কস্টে কাস্টমারকে চেঞ্জ করে দিব। ওকে, সো আমরা নেক্সট যে মডেলটা দেখছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা একটু ফলো করতে হবে, খুব সুন্দর। একটা সাইডে কিন্তু ডিজাইনার ফ্লাওয়ার আর কি ওয়ার্ক আছে, যেটা কিন্তু খুব সুন্দর। আর স্পেশালি গ্লাস ডোর ফ্রিজগুলো সম্পর্কে এক্সট্রা করে বলার কিছু নাই। আমি মডেলটা একটু দেখাবো, এটা হচ্ছে UES 632280 CD, আর প্রাইস হচ্ছে 37,584। অ্যান্ড আমি দেখতে পাচ্ছি এটাও কিন্তু 50-50 পজিশনে আছে। আমরা একটু ভেতরের পার্টগুলো দেখে নিই। এটা 50-50, বাট এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, এখানে ডিপের অংশটা কিন্তু নিচের দিকে থাকছে এবং পার্টিকুলার বক্স আকারে আছে। এখন অনেকেই মনে করেন যে না আমি একসাথে মাছ মাংস রাখবো না, সো তারা এই ধরনের একটা ফ্রিজ নিতে পারেন। কেননা এখানে বক্স আকারে আছে, সো আপনি একটা ড্রয়ারে চাইলে মাছ রাখলেন, একটাতে মাংস রাখলেন, একটাতে আদার্স জিনিসগুলো রাখলেন। এবং এখানে স্পেশালি ড্রয়ারেও কিন্তু আপনার দেখেন ডোরের মধ্যেও কিন্তু ক্লাসিফিকেশনটা মোটামুটি করে দেওয়া আছে যে কোন ড্রয়ারটা আপনি ওপেন রাখতে পারছেন, কোনটা পারছেন না, এই ব্যাপারটা। এবং লাইটের দিকে চলে যাই আমি, এখানে ফলো করেন, এই যে এখানে এলইডি লাইট হবে এবং এইভাবে পার্টগুলো করা আছে। তার কারণে আপনারা কিন্তু ওভারঅলি আপনাদের খাবারগুলো সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করতে পারেন। তো ভাইয়া আমাকে এক কথায় কথায় বলছিলেন যে আপনাদের রেফ্রিজারেটর কিন্তু বাজারের অন্যান্য ব্র্যান্ডের তুলনায় পাওয়ার বন্টনের যে ব্যাপারটা, মানে কোন পার্টে কতটুকু পাওয়ার দিতে হবে এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর করে ব্যালেন্স করছে। তো এটা একটু আমাদেরকে খুলে বলেন। আমাদের এখানে যেই আমরা ইভাপোরেটরটা ইউজ করেছি সেটা হচ্ছে চারিদিক থেকে ঠান্ডা করতেছে। ওকে। এবং আমাদের অন্যান্য বাংলাদেশের অন্য যতগুলা ব্র্যান্ড আছে সবাই কিন্তু এক সাইড থেকে ঠান্ডাটা দেয়, আমরা কিন্তু তিন সাইড থেকে ঠান্ডাটা দিচ্ছি। এবং আমাদের ফ্রিজে যে ঠান্ডাটা হচ্ছে সেখানে খাবারের যে মান, সেই মানটাও কিন্তু বজায় থাকে। যেমন খাবারের মধ্যে ভিটামিন মিনারেল যেই ধরনের যেই ইয়েগুলো থাকে সেগুলো কিন্তু সব বজায় থাকে। আচ্ছা, তো ব্যাপারটা এরকম যে আমার খাবারটা ফ্রেশ থাকছে, খাবারটা জীবাণুমুক্ত থাকছে এবং গুণগত মান বজায় থাকছে। জি। ওকে, সো আমরা এখন যে রেফ্রিজারেটরটা দেখলাম এটার মধ্যে আরো ডিফারেন্ট কালার এবং ডিজাইন কি পাওয়া যাবে? জি, এটার মধ্যে দেশি সিরিজেরও আছে 328 লিটারের মধ্যে। আচ্ছা, তারপরে এটার মধ্যে ব্লু লিলি একটা কালার পাওয়া যাবে, পার্লি ব্লু। মানে পার্টিকুলারলি প্রত্যেকটা রেফ্রিজারেটরে আই থিংক 2 থেকে 3টা করে কালার পাওয়া যাবে। ওকে, নেক্সট মডেলে চলে যাবো, এরপরে কোনটা দেখছি। দর্শক এখানে কিন্তু হিউজ অ্যামাউন্ট রেফ্রিজারেটর কালেকশন আছে, একটু ফলো করতে পারেন। আর আমরা বেছে বেছে স্পেসিফিক কিছু ইউনিক মডেলগুলো দেখাচ্ছি। এখন কোনটা দেখবো ভাইয়া? যেমন আমাদের 329 লিটারের আরেকটা মডেল। 329 লিটার, তাহলে সেফটি কত হচ্ছে? সেফটি 15 সেফটি। ওকে, এটা কিন্তু খুব সুন্দর একটা বাটারফ্লাই একটা ডিজাইন আছে। মডেলটা দিয়ে শুরু করব যেন আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে মডেল নং UES 632900 CD আর এটার প্রাইসটা হচ্ছে 38,340 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস। তো চলেন ভাই আমরা এটা হচ্ছে ভেতরের ব্যাপারগুলো দেখে নিই। এটাও কিন্তু 50-50 পজিশনেই আছে। ওকে, ওয়াও। সো এটাও কিন্তু হচ্ছে প্লেন ডিপ সিস্টেমটা, এটাতে আবার বক্স আকারে নেই। তো আপনাদের যার কাছে যেটা ভালো লাগে আপনারা দেখে নিতে পারেন। আর আমি নোটিস করেছি একটা ব্যাপার, প্রত্যেকটা ফ্রিজের ভেতরে কিন্তু ব্যবহার বিধি দেওয়া আছে। তার মানে আপনি ফার্স্ট টাইম এটা ইউজ কিভাবে করছেন এবং রেগুলারলি কিভাবে ইউজ করতে হচ্ছে তার সব কিছু আছে। তো হ্যাঁ, রেগুলার ফ্রিজের মতোই এটা হচ্ছে ডিপের অংশটা, এখানে 3টা সেক্টর করা আছে এবং নিচের দিকে লাইটারটা অ্যাজ ইউজুয়াল একই রকমই থাকছে। ওকে, তো এটার প্রাইসটাও কিন্তু আমরা অলমোস্ট জেনে নিয়েছি। কালারও পাওয়া যাবে 3 থেকে 4টা করে। আমরা নেক্সট মডেলে চলে যাব ভাইয়া, এরপরে কোনটা দেখছি? আমাদের এটা হচ্ছে সবথেকে বড় মডেল। সবথেকে বড় বলতে কি এটা কি বিগ সাইজ? বিগ সাইজ। লিটারটা কত? 348 লিটার এটা। 348 লিটার, তাহলে সেফটি কত হচ্ছে? এটা হচ্ছে 21 সিএফটি। 21 সেফটি। আচ্ছা, পাশাপাশি দুইটা রেফ্রিজারেটর কি একই, জাস্ট কালার চেঞ্জ? জাস্ট কালার চেঞ্জ। আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখাবো খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনার এবং আমার কাছে কিন্তু স্পেশালি খুব ভালো লাগছে, কেননা দেখতে মনে হবে অনেকটা এক কালার আবার হালকা একটা জলছাপ। আর এই রেফ্রিজারেটরগুলো একটু যদি ফলো করেন যে এগুলো কিন্তু খুবই কালারফুল, যেটা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এতগুলো কালার কম্বিনেশন পাওয়াটা জাস্ট রেয়ার। দেখা যায় কমন 2-1টা ডিজাইনই কিন্তু বিভিন্ন আর কি সাইজে পাওয়া যায়, বিভিন্ন প্যাটার্নে। বাট একমাত্র যমুনাতেই কিন্তু আমার কাছে দেখে এরকমটা মনে হলো যে হিউজ অ্যামাউন্ট কালার কম্বিনেশন। আর স্পেশালি এগুলোর ডিজাইনগুলো আসলে ঘরকে মানে আপনার তো প্রয়োজন মেটাচ্ছে, পাশাপাশি ঘরটাকেও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করছে। আচ্ছা ভাই, আমরা এই দুটোর মধ্যে যেহেতু দুটো একই রকম, একটা ওপেন করে দেখবো, কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, তো দর্শক এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ডিপটা নিচে হবে এবং ড্রয়ার সিস্টেম। আচ্ছা, আমি ভেতরে দেখাবো, এটা হচ্ছে লাইটার সিস্টেমটা এবং এটা দেখেন মোটামুটি 3-4টা পার্ট আছে এবং একটা হবে ভেজিটেবল পার্ট। সাইড ডোরের দিকে আপনারা কিন্তু এখানে আইসের জন্য কিন্তু এখানে পট আছে, প্রত্যেকটা রেফ্রিজারেটরই এটা পাবেন। আর এখানে নিচের দিকে ফলো করতে হবে, এই যে এখানে পার্ট পার্ট করে আপনারা 4টা বক্স আছে, আপনাদের প্রয়োজন মতো খাবারগুলো ডিস্ট্রিবিউশন করতে পারেন। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ 21 সেফটি। আচ্ছা, আপনি ডোরটা ক্লোজ করেন, আমি একটু মডেল নাম্বারটা এবং হচ্ছে প্রাইসটা দেখিয়ে দেই। আচ্ছা, এটার মডেল নাম্বারটা ফলো করেন, এটা হচ্ছে LES 634800 CD আর প্রাইসটা হচ্ছে 38,664। ওকে, সো আমরা নেক্সট মডেলে চলে যাব ভাইয়া।
এরপরে কোন মডেলটা দেখছি আমরা? এই পাশাপাশি এই তিনটা কি একই ছিল? তিনটা একই। আচ্ছা, আপনি একটু সামনে চলে আসেন, আপনার কাছে আমার অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে, যেহেতু আপনি ম্যানেজার ভাই এবং আমি আপনাকে এখানে পেয়ে গেছি, এটা আমার দর্শকদের জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার। তো বাজারে তো আরও অসংখ্য ব্র্যান্ড আছে, তো যমুনা রেফ্রিজারেটর আমাদের কেন কিনতে হবে? এটার কি বিশেষত্ব আছে যেটা আপনাদের ব্র্যান্ডটাকে অন্য ব্র্যান্ডের থেকে আলাদা করে? আসলে বাজারে অনেক ব্র্যান্ডই আছে এখন, কম পয়সাতেও কম টাকাতে অনেক ফ্রিজ পাওয়া যাচ্ছে। বাট যমুনার একটা জিনিস আপনি পাবেন, সেটা হচ্ছে যমুনার মাপটা। আমরা যেমন 348 লিটার বলছি, এখানে কিন্তু 348 লিটার আপনি পারফেক্টলি পাচ্ছেন। আপনি বাজারে যদি যান, দেখা যাচ্ছে যে একটা ছোট ফ্রিজকে বলে দিচ্ছে এটা 12 সিএফটি, এটা 15 সিএফটি, এখানে কিন্তু কাস্টমাররা প্রতারিত হচ্ছে। বাট আমাদের ক্ষেত্রে এটা হবে না, আমরা একদম স্পেশাল ভাবে যেটা 348 লিটার ইন্টারন্যাশনাল মাপ এটা বলে দিচ্ছি। মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনাদের থেকে রেফ্রিজারেটরটা নিলে আমরা মাপের দিক দিয়ে সঠিকের নিশ্চয়তা হচ্ছে। আচ্ছা, তারপরে দ্বিতীয় কোয়ালিটি কোনটা হতে পারে? দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে আমাদের এটাতে 65% এনার্জি সেভ হচ্ছে। 65% এনার্জি সেভ হচ্ছে। এটার কারণটাও আমি একটু বলে দিই কিভাবে 65% এনার্জি সেভ হচ্ছে। আমরা কিন্তু ফ্রিজে R600 এর গ্যাসটা ইউজ করছি। না, R600 এর গ্যাসটা কিন্তু খুব হালকা একটা গ্যাস, যার ফলে দেখা যাচ্ছে এই গ্যাসকে কম্প্রেসারে ঠান্ডা করতে খুবই অল্প সময় লাগে, যার ফলে কম্প্রেসারটা কম চলে এবং বিদ্যুৎ বিল কম আসে। এটা হলো একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে আমাদের ফোমিংটা। আমাদের ফোমিংটা হচ্ছে 8 মিলিমিটার পুরো একটা ফোমিং আমরা এখানে ইউজ করছি, এবং আমাদের ফ্রিজের যে ফোমিংটা এটা সম্পূর্ণ অটোমেশনে তৈরি করা হয়। এখানে আমাদের হাতের কোনো ছোঁয়া নাই, মানে অটোমেটিক্যালি মেশিনের সাহায্যে ফোমিং গুলো এটার ভেতরে ইনপুট করা হচ্ছে। বিষয়টা তো হচ্ছে এটা। এক্স্যাক্টলি। জি, যার ফলে দেখা যাচ্ছে ফোমিংটা আমাদের ভালো হওয়ার কারণে ফ্রিজ কিন্তু ঠান্ডা, কম্প্রেসার ঠান্ডা করার পরে দীর্ঘক্ষণ ঠান্ডাটা ধরে রাখতে পারে। যার ফলে হচ্ছে কি, আপনার দীর্ঘক্ষণ ঠান্ডাটা ধরার ফলে আপনার কম্প্রেসারটা কম চলে, আর কম্প্রেসারটা কম চললে আপনার ন্যাচারালি কিন্তু বিদ্যুৎ বিল কম আসবে, বিদ্যুৎ বিল কম আসবে এবং কম্প্রেসারটা লংজিভিটি হবে, পারবে। ওকে। এছাড়াও আমাদের হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, এটা আমি আগেই আপনাকে বলেছি যে ফুড গ্রেড প্লাস্টিকে আপনার খাবার ভালো থাকে এবং এটা আমাদের শরীরের জন্য ভালো। পাশাপাশি হচ্ছে সিলিকন একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের ব্র্যান্ডে। আপনি অন্যান্য ব্র্যান্ড, আমি নাম বলছি না, অন্যান্য ব্র্যান্ডে আপনি যদি যান আপনি দেখবেন যে এই প্লাস্টিকের সাথে যে এটার যে প্লাস আপনার ডোরেরও যে আপনার গ্যাসকেট গুলো, হ্যাঁ গ্যাসকেট, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াও রিমুভাল। আপনি ইচ্ছা করলে এটা খুলে ওয়াশ করে আবার লাগিয়ে দিতে পারবেন। দেখা যাচ্ছে কি এই জায়গাতে অনেক ময়লা জমে, যেটা আমরা অনেক সময় পরিষ্কার করতে পারি না, বাট আমাদের এটা আপনি পুরোটা খুলে ফেলবেন, ভালো করে ওয়াশ করে আবার আপনি লাগাই দিতে পারবেন। এবং দর্শক একটু ফলো করবেন, অন্যান্য রেফ্রিজারেটরে এটা যেমন কোনো একটা সিলিকন গাম বা কিছু দিয়ে অ্যাডজাস্ট থাকে, বাট এটা কিন্তু টোটালি ফ্লেক্সিবল, যার জন্য আপনি ইচ্ছে মতো খুলে এবং লাগিয়ে ওয়াশ করে নিতে পারবেন। সো আই থিঙ্ক অলমোস্ট যমুনা রেফ্রিজারেটর কিনতে হবে কেন, দর্শকদেরকে আর খুলে বলার কিছুই নাই। আপনাদের উপর এখন বাকিটা বাজার যাচাই করে ভালো কোনটা হবে সেটা আপনারা বেছে নেবেন। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাকে সময় দেওয়ার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। ওকে, সো দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমি যমুনা রেফ্রিজারেটরের গ্লাস ডোর অনেকগুলো মডেল কালেকশন দেখালাম, প্রাইসগুলো মোটামুটি রেঞ্জটা বলে দিলাম যে কত থেকে বাজেট শুরু করতে হবে এবং কতর মধ্যে পেয়ে যাবেন। আর সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু খুব সামান্য কালেকশনই আপনাদের দেখাতে পেরেছি, আরও হিউজ অ্যামাউন্ট কালেকশন কিন্তু শোরুমে রয়েই গেল। সো এই কালেকশনগুলো পেতে হলে আপনাদেরকে অবশ্যই আপনাদের নিকটস্থ যমুনা শোরুমে চলে আসতে হবে। চাইলে ভিজিট করে আসতে পারেন যমুনা গ্রুপ অফ কোম্পানি বা যমুনা ইলেকট্রনিক্সের ওয়েবসাইটটা, যেখানে কিন্তু সবগুলো প্রোডাক্ট সম্পর্কে পার্টিকুলারলি ডিটেলস দেওয়া আছে। আরও দেখেন হিউজ অ্যামাউন্ট মডেল কিন্তু রয়েই গেছে, তো এগুলো কিন্তু অ্যাভারেজে ওই ধরনের রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে এই শোরুমের অ্যাড্রেস এবং ম্যানেজার ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, যাতে করে আপনারা ইজিলি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের নিকটস্থ শোরুম সম্পর্কে বা নিকটস্থ প্রোডাক্ট সম্পর্কে আপনারা ধারণা নিতে পারেন। আমি হচ্ছে অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, এটা হচ্ছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস। এখানকার ম্যানেজার ভাইয়া হচ্ছেন এমডি জুলহাস আলম বিদ্যুৎ, ব্রাঞ্চ ম্যানেজারে আছেন উনি। আর এটা হচ্ছে বগাবাড়ি প্লাজা, মোবাইল 01777773622। আরেকটা হচ্ছে 01973092171। এই দুইটা নাম্বারই কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে এবং যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া একটা মেইল অ্যাড্রেস আছে, চাইলে সেখানেও ভিজিট করতে পারেন।
আশা করি কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি যমুনা রেফ্রিজারেটর সম্পর্কে ধারণা নিতে চান অথবা কেনাকাটা করতে চান, অবশ্যই নিকটস্থ শোরুমে চলে আসবেন অথবা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর অবশ্যই রেগুলার লাইফস্টাইল ব্লগের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।